আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে খাঁচার মধ্যে যে স্টিকগুলো ব্যবহার করি এগুলোর মধ্যে সবচেয়ে ভালো কোনটা হয়। আমরা অনেকেই লোহার স্টিক ব্যবহার করি, আবার প্লাস্টিকের পাইপ ব্যবহার করি, যেটা আসলে ঠিক না। আমাদের একটা নির্দিষ্ট স্টিক ব্যবহার করতে হবে, যেটা আসলে পাখির জন্য খুবই ভালো। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে আমি প্রত্যেকটা পাখির কেজেই একই রকম স্টিক ব্যবহার করেছি। তো সবচাইতে ভালো কোন জিনিসটা সেটা আমি আপনাদেরকে আজকে জানাবো। তো ম্যাক্সিমাম কি হয় যে এখানে আমরা যদি প্লাস্টিকের পাইপ ইউজ করি তাহলে দেখা যায় পাখি প্লাস্টিকগুলো ঠোকরায় এবং সেটা খাওয়ার ফলে পাখির পেটে অনেক সমস্যা হতে পারে। অন্যদিকে যদি আপনি লোহার জিনিস ব্যবহার করেন তাহলে সেটা ঠোকরাতে গিয়ে পাখির ঠোঁট ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলো আসলে ঠিক না। এর জন্য একটা স্পেশাল যে স্টিক রয়েছে সেটা হচ্ছে এই যে নিম গাছের ডাল। আপনারা দেখলে বুঝতে পারবেন যে নিম গাছের ডালগুলো অনেকটাই গোল, আর এগুলো হচ্ছে একদম কাঁচা নিম গাছের ডাল। এগুলো ব্যবহারের ফলে যেটা হবে সেটা হচ্ছে এটা অনেকটা গোল, যেখানে পাখি খুব সহজে এর আঙুলগুলো আটকাতে পারবে এবং খুব ভালোভাবে বসতে পারবে এটার উপর। আর অন্যদিকে এগুলো কাঁচা হওয়ার ফলে এগুলো পাখি ঠোকরালে এদের থেকে একটা প্রাকৃতিক ঔষধ এদের ভেতর যাবে। পাখি খাওয়ার ফলে পাখির শরীরে অনেক উন্নতি হবে এবং পাখির রোগবালাই দূর হয়ে যাবে এটা ঠোকরালে। তো আপনারা এই নিমের ডালটা ব্যবহার করতে পারেন। আমি প্রত্যেকটা কেজি এই নিমের ডাল ব্যবহার করেছি। আপনারা এখন দেখবেন আমি কিভাবে নিমের ডাল ব্যবহার করি। আপনারা এই ছোট ছোট ফিন্স পাখির বেলাতেও এই স্টিকি ব্যবহার করবেন, এবং এই ফিন্স পাখির ক্ষেত্রে আরেকটু সরু গোল টাইপের কাঠি ব্যবহার করবেন, তাহলে এদের বসতে অনেকটাই সুবিধা হবে। ককাটেল পাখি, যে কোনো পাখি আপনি পালন করেন না কেন এই নিম গাছের স্টিক ব্যবহার করবেন। আমি আগে বলেছি যে এটা ব্যবহারের ফলে এটা যে ঔষধ রয়েছে, অর্থাৎ কাঁচা ডাল এরা ঠোকরালে এদের যে ঔষধি গুণটা রয়েছে সেটা পাখির গায়ে যাবে এবং সেটা অবশ্যই পাখির জন্য খুবই হেলদি হয়ে উঠবে। যেটা আসলে মানব জাতি থেকে শুরু করে প্রত্যেকটা জীবের জন্যই ভালো এই নিম গাছের ঔষধি গুণটা। তো একদম একদম কাঁচা ডাল, যেটা আসলে পাখির জন্য খুবই উপকারী হয়ে উঠবে। আপনারা দেখলেন যে এই স্টিকটা ব্যবহার করেছি একদম হাড়ের সাথে, যাতে পাখি সহজেই হাড়ের ভেতর ঢুকতে পারে এই কাঠের উপর বসে। তো এভাবে আমি প্রত্যেকটা কেজির মধ্যেই এই নিম গাছের স্টিক লাগিয়ে দেব এবং আশা রাখছি যে পাখিগুলো আরও হেলদি হয়ে উঠবে এই নিম গাছের ঔষধি গুণ পেয়ে। তো আপনারা এটাই ব্যবহার করবেন। ওই অন্যগুলো যেগুলো রয়েছে প্লাস্টিকের পাইপ, স্টিক বা লোহার স্টিলগুলো যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই ব্যবহার করবেন না, এই নিম গাছের ডালটাই ব্যবহার করবেন। আমি এখন প্রত্যেকটা কেজের মধ্যে এই নিম গাছের ডাল ব্যবহার করব। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।